পাশে একটা সিঙ্গারের গ্লাস ডোর, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ 229 লিটার গ্লাস 229 লিটার। ভিতরে দেখেন, ও দেখেন একদম ফ্রেশ আচ্ছা, কন্ডিশন উপরে আছে হচ্ছে ফ্রিজটা। নরমাল, নরমাল, নিচে হচ্ছে ডিপ, 1 2 3 4টা ডোর। হ্যাঁ, 4টা ডোর সবকিছু আছে, পকেট টকেট সবকিছু কমপ্লিট, সব আছে ইনশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন? এটার দাম চাচ্ছি 25000 টাকা। 25। ফয়সাল ভাই এই ব্লগ দেখে কেউ যদি আসে আজকে একবারে করে দিলাম 7000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 18 করে দিলাম। 18000 18 ফাইনাল। ফাইনাল। আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, এই আপনার হলো এই একটা কালারের ফ্রিজটা মনে করেন বহুত সেল করছি, ঠিক কত আছে? লিটার? 321 লিটার। ভিতরে দেখান, ভিতরে দেখেন, আচ্ছা উপরে এটা হলো হচ্ছে deep, ডিপ, নন পোস্টেড, নন পোস্টার, নিচে নরমাল, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন পকেট আছে, টকেট ডিমের কাছে সব আছে সবকিছু ইনশাআল্লাহ। কমপ্লিট। হ্যাঁ, দাম কেমন? এটা মার্কেট প্রাইস ভাই অনেক আছে, 80 কাছাকাছি হবে, আমি এটা একবারে করে দিলাম একদম আজকে, এটা কোনো কথা হবে না, একবারে 20000 করে দিলাম আজকে। 20000 ইনভার্টার ফ্রিজ খালি 20000 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে 321 লিটার ফ্রিজ।